আর এই যে চেরি পেপার, এই পেপারটা খুবই হার্ড। আর সি আমি কিছু পাকতে রেখে দিয়েছি, সিডসগুলো নেব। আমি সিডস অর্ডারও দিয়েছি, প্ল্যান্টও পেয়েছি, আবার গাছে পাকতে রেখে দিয়েছি। সো ইটস লাইক অল ওভার। এই সাইজটা পারফেক্ট তুলে নেওয়ার জন্য। আর যদি আপনারা আসসালামু আলাইকুম সবাইকে, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল গার্ডেনিং। আর আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বলছিলাম যে হারিকেন হয়েছে এখানে, আমার প্ল্যান্টসগুলো এটা হলো সান্টাকা পেপার। I believe this is Carolina Reaper. Carolina Reaper জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম এবার। সো এটা দেখে মনে হচ্ছে ক্যারোলিনা রিপার। I could be wrong, but এটা দেখে সেটাই মনে হচ্ছে। আমার চাইনিজ 5 কালার পেপারস। সো চাইনিজ 5 কালার পেপারস এই জন্যই নাম দেয় বিকজ 5 কালার্স এটা চেঞ্জ হয়। সো এখানে পার্পলটি প্রথমে দেখছেন, ঠিক তারপরে ক্রিম কালার একটি নিয়ে নেয়, আর এটার পরে ইয়েলো কালারে ট্রান্সফর্ম করে, আর ঠিক তারপরে এখানে আমার আছে, এখানে আই ওয়াজ ওয়েটিং ফর দিস কালার্স টু চেঞ্জ সো আই কুড শো। এখানে আছে ঠিক অরেঞ্জটি, আর অরেঞ্জটি পরে খুব মিষ্টি একটি কালার রেড। اللهم بارك. بسم الله.